সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর সবার আগে ফ্রিতে ভিডিও দেখতে বাজিয়ে দিন ঘন্টা বাটনটি। এই যে এটাই বুঝি না সেনাবাহিনীর গাড়ি। পানি পড়লে যে বাংলাদেশ বিমান বাহিনী, এটা বাংলাদেশ এয়ারফোর্স। ফয়সাল কিছু বললা না সামনে গিয়ে? ফয়সাল বিশাল। ভিডিওটা করি। ফয়সাল সামনে যাও, কিছু কও। কও
কিছু বললা না আমার কাছে তো তুমি সামনে না আমি যাবো না কিছু বলো বেড়া সাংবাদিক কিছু না রাত প্রথম দিন আগে আগে আমি ইয়ে করতাম হুম রাত যদি না বললে আমি আমি চেষ্টা করতাম আগে ভালো কি আর যাবো আমাদের সামনে এখন আইসেই পড়ছে আর কি? দেখা এখানে কোন টিভিতে লাইভ দেখা এটা কি পড়ে এসে নাকি অবশ্যই কোন টিভি আমাদের কিছু কোয়া আমরা কিছু বলি আমরা আগাবো না লাখ জনতার জিনিস আগান মোবাইল টোবাইল ফালাই তো তোর টিভি আইন ভালো লাগবে আগে লাগে না গেলাম মানুষ দেখতে ঘুরে ফিরতে হ্যাঁ দেখা যায় অনেকে ওইখানে ধরো উপর দিকে দাও পাশে ধরো ওই পাশে ধরো আরো করে দাও আরো করে দাও আর খারাপ অনেক কম রাসেল ভাই রাসেল ভাই রাসেল ভাই নাম আছে না দেখলাম